মানুষ বড় আবেগপ্রবণ, এ কথা তো মিথ্যে নয়। ভারতবর্ষ এ কথা জানে সবাই। আবেগ যে বাঁধ ভাঙা জল আনতে পারে, যে জলে একদিন মুক্তির গন্ধ খুঁজে পেয়েছিল আপা মোর ভারতবাসী, যে জল প্রেম হয়ে সিঞ্চিত করেছে আর সমুদ্র হিমাচলের আকাশ বাতাস মাটিকে, দীপ্ত কণ্ঠে বলেছে, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। বহু কাঙ্ক্ষিত স্বাধীনতার বিনিময়ে দুফোঁটা রক্ত চেয়েছিল কেবল। সে রক্তের যোগান দিতে প্রস্তুত ছিলাম আমরা, কিন্তু রাজনীতি যে আবেগের বিপরীতমুখী। সে প্রেম বোঝে না, সততার শক্তি বোঝে না, দৃঢ়তার তেজ বোঝে না, রিক্ততার শূন্য বোঝে না, নিষ্ফলের হতাশা বোঝে না, বিহন বেলার একাকিত্ব বোঝে না। সে বোঝে কেবলমাত্র আসনের মায়া, ক্ষমতার লোভ। একটা ঘুটির চালে সমস্ত কিছুকে তছনছ করে দিতে রাজনীতির চুরি মেলা ভার। তুমি স্বাধীনতা দিলে, আমরা স্বাধীন হলাম। ভারতবর্ষের তেরঙা উঠল, অলি গলি মুখরিত হয়ে উঠল জয়গানে। আবেগে ভাসল ৩৩ কোটি মানুষ। কিন্তু সেই স্বাধীন ভারতে কোথাও তুমি ছিলে না, যে মানুষটা দৃঢ় বলে উঠত, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আমরা রক্ত দিয়েছিলাম নেতাজি, বিনিময়ে তুমি দিলে স্বাধীনতা। কিন্তু স্বাধীনতার নতুন ভোরে তুমি কোথাও ছিলে না। স্বাধীন ভারতের আনাচে কানাচে কোথাও না। যে মানুষ লড়াই করলো, দল করলো, সৈনিকের বর্ম পরলো, একজোট হওয়ার গান গাইলো, কদম কদম बढ़ाए जाओ, खुशी के गीत गाए जाओ, ये जिंदगी है कौम की, तू कौम पे लुटाए जा। সেই মানুষটাকেই ওরা শেষ করে দিল, ফিরতেই দিল না। স্বাধীন ভারতের মাটিতে দেখতেই দিল না স্বাধীন ভারতের নব সূর্যোদয়। আসলে কি জানো ভারতবর্ষ, তুমি আজও পরাধীন। ক্ষমতার লোভ আর আসনের লড়াই তোমাকে কখনো স্বাধীন হতেই দেয়নি। ইংরেজ চলে গেছে, বিগত হয়েছে তাদের অধিকার, এসেছে আপাত স্বাধীনতা। রাষ্ট্র নামক চিরায়ত প্রতিষ্ঠান আর গণতন্ত্র নামক রাজস্ব যজ্ঞের পুরোহিত। আর ওই যজ্ঞের প্রথম বলি আমাদের ঘরের ছেলে, আমাদের নেতাজি, আদরের সুভাষ। বেতার তরঙ্গে ভেসে আসতো যার অমোঘ কণ্ঠস্বর। আজাদ হিন্দ রেডিও, বার্লিন। আমি সুভাষ বলছি। কে? ওকে? চমকে উঠল গোটা ভারতবর্ষ। কে কথা বলছে? কার কণ্ঠ শোনা যাচ্ছে ইথার তরঙ্গে? সুভাষ! সুভাষ! সাড়া পড়ে গেল সর্বত্র। আমাদের সুভাষ, সেই পরিচিত কণ্ঠ, সেই তেজোদ্দীপ্ত ভঙ্গি। বলো সুভাষ, বলো, আমরা কান পেতে শুনছি তোমার কথা, কান পেতে শুনছি। I do not know how many of us who are going to participate in the coming battle will survive to see India free.